নমস্কার বন্ধুরা, সোমার কিচেন অ্যান্ড ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। তো আজকে আমি কি রান্না করলাম সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, আমি বিট আর গাজরটাকে একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তো সেটাই আমি লোহার কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে বসিয়ে দিয়েছি, আর উপরে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো এখন এটাকে আমি নেড়ে দিচ্ছি, যাতে নুন হলুদটা খুব ভালোভাবে সবজিগুলোর সাথে মিশে যায়। দেখুন, এবার একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসের সিমটা কিন্তু সিমে দেওয়া আছে গ্যাসটাকে। আর এখানে মুসুর ডালটাকে আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপর ওটাকে সিদ্ধ করতে বসিয়েছি সামান্য একটু নুন দিয়ে। আর এখানে কালকে আমি টক ডাল করেছিলাম আম দিয়ে, মানে এখন আম বেশি দিলে কিন্তু ডালের পরিমাণ যেহেতু কম, তো বেশি টক হয়ে যায়, সেই জন্য অর্ধেক আম দিয়ে করেছিলাম, বাকি অর্ধেকটা দিয়ে আজকে টক ডাল করবো। আর করবো আজকে ট্যাংরা মাছ, আর এটা স্কোয়াশ কেটে নিয়েছি। এটা আলুটাকে ধুয়ে রেখেছি, যেহেতু আলুতে খুব বালি থাকে, তো সেই জন্যে। আর ইলিশ মাছ দিয়ে স্কোয়াশ রান্না করব। আলুটা এখনো কাটা হয়নি। এই যে ডালটা দেখুন সিদ্ধ হয়ে গেছে, আমটাকে কেটে নিয়েছি। আর ডাল ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। মাছগুলোতে সব নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলুটাকেও কেটে নিয়েছি। এখন ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আমগুলোকে দিয়ে তারপর ডালটাকেও দিয়ে দেবো। তো দেখুন, আমগুলোকে দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ করা ডালটাকেও আমি মধ্যে দিয়ে দিলাম। ডালের মধ্যে কিন্তু আমি একটু হলুদ দিয়ে নিয়েছিলাম। এই যে আম ডাল কিন্তু খেতে দারুণ লাগে। আর এখানে ট্যাংরা মাছগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি। আমি প্যানের মধ্যে নিয়েছি, যেহেতু সবগুলো মাছ একসাথে ভাজা হয়ে যায়, সময়টা অনেক কম লাগে, সেই জন্যে। আর এই বিট আর গাজরটা কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, না হলে নিচের দিকটা লেগে যাবে। আর এটা ভাজা হতে প্রচুর সময় লাগে। মাঝে মাঝে আপনারা দেখবেন যে আমি ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি, কারণ এর মধ্যে জল থাকলে সেই বিট ভাজা খেতে কিন্তু ভালো লাগে না। সেই জন্য আমি এটা যতক্ষণ না মানে শুকিয়ে শুকনো শুকনো ভাব আসছে ততক্ষণ এটাকে ভেজে নেব। আর ট্যাংরা মাছ রান্নার জন্য নিয়েছি এখানে কাঁচা লঙ্কা বাটা, হলুদ, নুন আর জিরে। এটা দিয়েই ট্যাংরা মাছটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। মাছগুলো ভেজে তুলে নিয়ে আর একটু পরিমাণে সরষের তেল দিয়ে দিয়েছি একটু কালো জিরে ফোড়নে। এরপর ওই যে মশলাটা আপনাদের দেখালাম, ওটাকে আমি জল দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, গরম জল দিয়ে। তো সেই গোলানো মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর আমি খুব ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, ভালো করে কষানোর পর আমি গরম জল দিয়ে দিয়েছি। আর জল দেওয়ার পরে এটা ফুটতেও শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা ট্যাংরা মাছগুলোকে। ট্যাংরা মাছগুলো একটু বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব, যাতে মাছগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এদিকে বললাম তো, মাঝে মাঝে আমি বিট ভাজাটাকেও নেড়ে দেবো। আর এটা কিন্তু সত্যি খুব ভালো লাগে খেতে। এই যে গ্যাসটাকে একদমই কমিয়ে দেওয়া, এই কমিয়ে আস্তে আস্তে এটাকে ভেজে নিতে হবে। আর এদিকে দেখুন, আমি ট্যাংরা মাছের মধ্যে কতগুলো কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়ে দিয়েছি, আর এটাকে ঢেকে দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন, অনেকটা কমে এসেছে কিন্তু বিট ভাজাটা, দেখছেন? আর কড়াই থেকে কিন্তু তেল ছাড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এই যে, তো ভাজা কিন্তু এরকমই হবে। এবার আমি আস্তে আস্তে বিট ভাজাটাকে নামিয়ে নেব। দেখুন, একদম কমে এসেছে। আর ট্যাংরা মাছের ঝোলটা নামানো হয়ে গেছে। আমি শেষে একটু গরম মশলা দিয়ে নিয়েছিলাম, আর ধনে পাতা দিইনি। আর প্যানটাকে ধুয়ে নিয়ে আবার আমি এখানে তেল দিয়ে দিয়েছি। এবার আমি ইলিশ মাছগুলোকে ভেজে নেব। গ্যাসটা জোরে ছিল, একটু কমিয়ে নিলাম।
তো সব মাছগুলোকে দিয়ে দিয়েছি একবারে। আর এপাশে মাছের ঝোল রান্না করার জন্য দিয়ে দিয়েছি কড়াইতে সর্ষের তেল, আর এখন ফোড়নে দিলাম কালো জিরে। কালো জিরে ফোড়নটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্কোয়াশ আর আলুটাকে। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দেবো একটু হলুদ। হলুদ আর নুনটা দিয়ে স্কোয়াশটাকে একটু কষিয়ে নেব, একটু হালকা ভাজা ভাজা করে নেব। আজকে রান্নাগুলোতে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, একদমই কম মশলা এটা রান্না করব, যেহেতু শীতটা একটু কমতে শুরু করেছে আর এখন বিভিন্ন ধরনের মানে পেটের প্রবলেম হতে শুরু করেছে, তো সেই জন্য হজমের সমস্যা হচ্ছে, সেই জন্য একদমই হালকা পাতলাভাবে রান্না করার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এদিকে ইলিশ মাছগুলোকে দেখুন উল্টে নিচ্ছি, এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা ভাজার জন্য উল্টে নিচ্ছি। আর দেখুন স্কোয়াশ আর আলুটাকে বেশ অনেকটাই হালকা করে ভেজে নিয়েছি। এরপর এখানে দেখুন এখানে আছে সামান্য একটু আদা আর কাঁচা লঙ্কা বাটা, তো এটাই দিয়ে দেব। যেহেতু সামান্য খুবই অল্প পরিমাণে আদা আছে, আদাটার গন্ধটা যাতে না থাকে তাই জন্য আর একটু নেড়ে নিচ্ছি এটাকে। আর এদিকে দেখুন মাছগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, আর একটু নেড়ে এর মধ্যে অল্প পরিমাণে বাটি ধোয়া জলটা দিয়ে দিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি গরম জল পরিমাণ মতো, যাতে স্কোয়াশ আর আলুটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর আজকে আমি এখানে কোনো লাল লঙ্কার গুঁড়ো ইউজ করব না, এভাবেই রান্না করব একদমই হালকাভাবে। দেখুন ওটাকে ঢাকা দিয়ে দিয়েছিলাম, তো এবার ঝোলটাও ফুটছে, আলু আর স্কোয়াশটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ভেজে রাখা ইলিশ মাছটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢেকে দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দেখুন মাছের ঝোলটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, সব সুন্দর আলু স্কোয়াশ সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন সব শেষে আমি দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, যেহেতু চামচটা একদমই ছোট সেটা আপনাদের দেখাচ্ছি, সেই জন্য এটাকে দুবার করে দিলাম, একদমই কম পরিমাণ। সব শেষে এটাকে আমি মিশিয়ে নেব, জিরের গন্ধটা খুব সুন্দর লাগবে একদম শেষে দিলে, তো সেই জন্যই শেষে দিয়ে নিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, যেহেতু আজকে একদমই কম মশলাপাতি ঝাল দেওয়া হয়েছে, সেই জন্য যদি লাগে এটাকে খাওয়ার সময় মানে ভেঙে খেয়ে নেওয়া যাবে। এতে কিন্তু খুব সুন্দর হয়েছিল গরম ভাতে। দেখুন আমি গামলার মধ্যে নামিয়ে নিয়েছি। এই হালকাভাবে রান্নাগুলো যদি আজকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পরিবারে এসেছেন তাদের জন্য রয়েছে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারে আসুন। সাবস্ক্রাইব করার পর পাশের বেল বাটনটা প্রেস করে অল করে দিন, যাতে আমি ভিডিও ছাড়লেই তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এই যে টক ডালটাকেও নামিয়ে নিয়েছি। আজকের রান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। আর ভাতটা তো দুপুরে করেই রেখেছিলাম, ওই জন্য আর এখন ভাত করলাম না। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকু, আসছি আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।